এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো যে ওয়ালটন এসিতে যদি কখনো সাউন্ড হয়, যে ইনডোর থেকে ভাইব্রেশন হচ্ছে বা ফ্যানের আওয়াজ হচ্ছে, শ শ করে আওয়াজ হয় বা বিপজ্জনক মনে হয়, সেই ক্ষেত্রে আমরা যে কাজটি করব বা যেটি করলে সমাধান হবে সে বিষয়ে তথ্য দেব। ওয়ালটন বা মার্সেল এসির ক্ষেত্রে যদি এয়ার ফিল্টার এরকম ব্লক হয়ে যায় বা ডাস্ট হয়ে ময়লা হয়ে যায়, দেখাই যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে ডাস্ট এখানে, তো এটার জন্যই মূলত ফ্যান ভাইব্রেশন করে ভালোভাবে এয়ার ফ্লো হতে পারে না। তা আমরা এই এসির ক্ষেত্রে কী করব, ফিল্টারগুলো পরিষ্কার করে দেব। এই যে ফিল্টার সরিয়ে দিলাম, এখন এই যে শব্দ কমে গেছে। তো এই কাজটি আমরা করব, অর্থাৎ এটা রেগুলার সার্ভিসিংয়ের অন্তর্ভুক্ত হবে। 1 বছরের মধ্যে এরকম 3 বার বা 4 বার সার্ভিস করতে হয়, তবে রাস্তার পাশে যদি হয় সেই ক্ষেত্রে সেটা প্রতি মাসে করলে ভালো হয়। এয়ার ফিল্টার দুটো খোলার পর বাতাসের গতিও অনেক বেড়ে গেছে এবং এটা খুবই ক্লিয়ার। আগে উল্টো করে এরকম ময়লাগুলো ফেলে নিতে হবে, তাহলে পানি দিয়ে পরিষ্কার করলে খুব সহজে ক্লিয়ার হবে। আস্তে করে প্রেসার দিলেই ভিতরে চলে যাবে। এই দেখছেন, এবার এটার উপরে একটু ধাক্কা দিয়ে এই চাপ দিয়ে দিতে হবে, লাগিয়ে গেলে না, এটা বাতাসে এমনি শুকিয়ে যাবে। আবার এই যে এটা মানে বেশি পানি যেন না থাকে আর কি, এটা ঝাঁকে দিলে যে পানিতে পড়ে যায় তখন আর বিপজ্জনক থাকে না। আর এই যে হালকা হালকা ঘামার মতো আছে, এটা অসুবিধা নেই, এখনই অ্যাসিড টেনে নিবে। তো এইভাবে দিয়ে একটু চাপ দিতে হবে। হ্যাঁ, চাপ দিলে এই যে লেগে গেল, এখন এইভাবে একটু উপরে দিয়ে এই দিয়ে দিলাম, হয়ে গেল। আর এই কভারটাকে আস্তে করে দুদিকে চাপ দিতে হবে। খুলে দেখাবো না, এইভাবে উপরে একটু ধাক্কা দিতে হবে, একটা পাশ এই যে এভাবে ধরে এইভাবে টান দিতে হবে আস্তে করে। এই আর ময়লাটা এই দিক থেকে এইভাবে ঝাঁকিয়ে দিতে হবে, এইভাবে, এইভাবে না, এইভাবে। হ্যাঁ, এভাবে ঝাঁকিয়ে দিতে পারেন অথবা এই দিক থেকে পানি দিতে পারেন রাসার দিয়ে। ঠিক আছে? হ্যাঁ, এই দিক থেকে পানি দিবেন, এই দিক থেকে না, এই দিক থেকে দিলে ব্লক হয়ে যাবে, আর এই দিক থেকে দিলে সহজে এটা ক্লিন হবে। আবার লাগানোর সময় ঠিক এরকম ভাবে এই দিতে হবে। এটা খুবই সহজ একটা সিস্টেম, কঠিন কিছু না। আর লাগানোর সময় এইভাবে চাপ দিতে হবে দুটো একসাথে, দিয়ে যে কাছাকাছি আসলো না, এখন হলো কি এইভাবে এই যে চাপ দিয়ে দিলাম, হয়ে গেল। এই যে হয়ে গেছে। এটা খুলেছে শাটারটা হচ্ছে দুই সাইড থেকে। হ্যাঁ, আবার খোলার সময় ঠিক আছে এদিকে হাত দিতে হবে, এদিকে দিতে হবে, দিয়ে এই এরকম ভাবে থাকবে। ওকে, লাগানোর সময় আবার এই। ওকে ওকে, ধন্যবাদ।